আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো বিকেলে চায়ের সাথে জমে ওঠার মতো নাস্তা। ছোট বড় সবাই পছন্দ করবে এই নাস্তাটি। আর তৈরি করতেও সময় লাগবে একদমই কম। খুবই হেলদি আর সুস্বাদু এই নাস্তা তৈরি করা যেমন সহজ তেমনই খরচ কম। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2টা ডিম, দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি, সামান্য ধনিয়া পাতা কুচি, ময়দা দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নেব। যেহেতু 2টা ডিম, ময়দার পরিমাণটাও কম, সেক্ষেত্রে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ডিমের মিশ্রণ দিয়েই তৈরি হয়ে গেল ব্যাটার। খুবই মসৃণভাবে ফেটিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি 2টা পেঁয়াজ, একটু মাঝারি সাইজের, একটু বড় হলে আরও বেশি ভালো হয়, তবে দেশি পেঁয়াজটা অত বড় হয় না, মাঝারি সাইজেরই। ছুরির সাহায্যে এভাবে করে রিং রিং করে কেটে নিচ্ছি। এভাবে করে রিংগুলো বের করে নেব হাত দিয়ে একটু চেপে চেপে, যে কয়টা রিং বের হয়। কামড়ে কামড়েই পেঁয়াজের স্বাদ। খুবই টেস্টি এই নাস্তাটি, খুব সহজভাবেই কিন্তু তৈরি করা যায়। সবগুলো রিং তৈরি হয়ে গেলে চলে আসলাম কিচেনে। যে প্যানে আমি এখন পিঠাগুলো ভাজবো, সামান্য একটু তেলে দিয়ে দিচ্ছি রিংগুলা। পেঁয়াজের এই রিংগুলা খুবই লো হিটেই কিন্তু রাখতে হবে। প্রথমে সাজিয়ে দিলাম, আরও একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি চতুর্পাশে। এবার চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবো। সামান্য একটু একটু করে একটা চামচ দিয়ে বেটার দিয়ে দিচ্ছি। এই তো সবগুলোতে একইভাবে দিয়ে নেব। দেখবেন যে অনেকটা ফুলে উঠবে। এই পর্যায়েও চুলার হিট থাকবে মিডিয়াম ফ্লেমে। সবগুলো দেওয়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে উল্টিয়ে দেব। হালকা একটু ফুলে উঠেছে, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। একটার পর একটা পিঠা খেয়ে ফেলা যায়, ঠিক এমনই হয়। রং চা, দুধ চায়ের সাথে জমে ওঠার মতো নাস্তা তৈরি হয়ে গেল। মাত্র 2 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে এই পিঠাগুলো। অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। আমার মনে হয় সবচেয়ে সহজ রেসিপি হতে পারে আমার আজকের এই নাস্তা রেসিপি। ট্রাই করে ফেলবেন, আর ভালো লাগলে আমার রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন কার কাছে কেমন লাগলো। আমি আশা করব সবাই ট্রাই করবেন। এবার আমি খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।